নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ হয়েছে আলু দিয়ে চিকেনের ঝোল। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নেব, টমেটো কেটে নেব, আদা রসুন পেস্ট করে নেব, পেঁয়াজ কেটে নেব। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দেবো নুন স্বাদ মতন। নুন দিয়ে ভালো করে ভেজে টমেটো দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো দেবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবেন মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবেন আলুগুলো। যখন দেখবেন জলটা একটু ছেড়ে এসছে, আলুগুলো দিয়ে ভালো করে আরও কষাবেন। যত কষাবেন তত স্বাদ বাড়বে। কষিয়ে নিয়ে দিয়ে দেবেন ফোটানো গরম জল দিয়ে আবারও কষাবেন, ভালো করে কষাবেন। আলুগুলো সেদ্ধর জন্য জলের পরিমাণ আরও বাড়াতে পারেন। দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে গরম গরম ভাতে তৈরি এই মাংসের ঝোল।